ফেসপ্লেট সাধারণত লেদ মেশিনে ওয়ার্কপিসকে ভালোভাবে আটকানোর জন্য ব্যবহার করা হয়, যেগুলো কলেট বা চাক দিয়ে আটকানো অসম্ভব বা বেশ কষ্টসাধ্য ব্যাপার। যেমন, এটি একটি সোলার কারের সাসপেনশন পার্ট। একে চাকে আটকানোর জন্য সুবিধাজনক জায়গা খুঁজে বের করা খুবই কঠিন কাজ। কিন্তু একটি ফেসপ্লেট ব্যবহার করে এবং এই হোল্ড ডাউন ক্ল্যাম্পগুলোকে ডাউন করে এই টি-স্লটগুলোর সাথে সংযুক্ত করে আমরা এটাকে নিরাপদে ফেসপ্লেটে স্থাপন করতে পারি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফেসপ্লেটের উপরে সাসপেনশন পার্টটিকে যথাস্থানে বসানো হয়েছে। আপনি এটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সেটআপটি অত্যন্ত বিপজ্জনক। আপনার এটির বিষয়ে খুব সতর্ক হওয়া উচিত এবং নিশ্চিত হওয়া উচিত যে পার্টটি খুব ভালোভাবে স্থাপন হয়েছে। তাছাড়া নিশ্চিত করবেন আপনি যে কাঠগুলো দিচ্ছেন সেগুলো ওয়ার্কপিসের উপর এমন বেশি বল প্রয়োগ না করে যার ফলে এটি সরে যেতে পারে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই হোল্ড ডাউন ক্ল্যাম্পগুলোর মতো একই ক্ল্যাম্প মিলিং মেশিনের বেডে ওয়ার্কপিস স্থাপন করতেও ব্যবহার করা হয়। এখন এই সেটআপে আমি যা করতে যাচ্ছি তা হল কাটিং টুলটি এখানে প্রবেশ করাবো এবং একটি ছোট্ট রিং গ্রুভ মেশিনিং করব, যা বিয়ারিংকে ধরে রাখবে। এই ধরনের অনেক অপারেশন, যেগুলো আগে ফেসপ্লেট ব্যবহার করে করা হতো, সেগুলো এখন বোরিং হেড ব্যবহার করে মিলিং মেশিনে করা হচ্ছে। যেমন, বিয়ারিংয়ের বোর করার জন্য ৩০ বা ৪০ বছর আগে এই ধরনের সেটআপ ব্যবহার করা হতো। বর্তমানে এইরকম অনেক অপারেশন কেবল মিলিং মেশিনের স্টেশনারি বেডের উপরে এই ধরনের ক্লাম্পিংয়ের মাধ্যমে করা হয়। তারপর বোরিং হেড দিয়ে এই ধরনের ফিচার তৈরি করা হয়। একটি বোরিং হেড অবশ্য ছোট রিং গ্রুভ অথবা ও রিং গ্রুভ তৈরি করতে পারে না, আর এই জন্যই আমি এখানে এই ধরনের সেটআপ ব্যবহার করছি।